দেখার জন্য তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা মনোযোগ সহকারে দেখবে, আর যদি ভিডিওটা পুরোটা দেখো অবশ্যই তোমরা কিছু না কিছু হলেও শিখতে পারবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে দেবেন, কারণ প্রত্যেকটা ভিডিও যখন ছাড়ো আপনার কাছে সব থেকে আগে পৌঁছাবে। তো কিভাবে আমি ওয়াটার কালারটা করছি তোমরা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা অবশ্যই বাড়িতে নিজেরা করতে পারবে, কোথাও তোমাদের গিয়ে শিখতে হবে।